আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? আমার নাম হলো মোহাম্মদ রনি। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকলা পৌরসভার পূর্ব পাশে। আর আমি একজন মূলত বকনা গরুর ব্যবসা করি। আমার কাছে সর্বক্ষণের জন্য বিভিন্ন জাতের গরুগুলা বকনা গরুগুলা থাকে আমার কাছে, এবং যে কোনো সময় দর্শক আসলে পরে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, আজকে 4টা বকনা দেখাবো ইনশাল্লাহ। একটা রেড ফ্রিজিয়ান, 2টা এসিআই বেজের হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আর একটা দেখাবো ইন্ডিয়ান মন্ডি দেখাবো। এই মোট 4টা করে দেখাবো দর্শকদের আজকে। তো জাতমান ভালো হবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ নির্ভয়ে দর্শক নিতে পারবে। জাতমানগুলো আসলে আমাকে দেখে তো টাকা দিবেন না, আমার জিনিসটা দর্শক দেখবে। আরও 10টা ডেয়ারি ফার্ম আছে, ওদের সাথে জিনিসগুলো মিলায় যদি আমার জিনিসটা ভালো হয় তাহলে তারা দেখে শুনে নিতে পারবে, নিবে। তো রনি ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। খাওয়া দাওয়া ঠিক আছে, বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 1 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত? ভাই, এটা হলো একটা রেড ফ্রিজিয়ান ভাই। এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ানের কালার থাকে লাল সাদা। তো আল্লাহর রহমতে এর কালারে বা জাতে কোনো রকম ত্রুটি নাই। এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান। বাচ্চাটা দেখেন, মাথাটা কত ছোট, কানগুলো দেখেন বড় বড় কুলি কান বলে যাকে, এবং মাথা থেকে মাজার শেপ পর্যন্ত স্টেট বাই স্টেট। পাগুলা দেখান দর্শকদের, পিছনের যে তার দাঁড়ানোর যে গেট আপটা। রেড ফ্রিজিয়ান গরুগুলো অধিক দুধের একটা গাভী হয় ভাই। এগুলো থেকে ভালো দুধ আশা করা? হ্যাঁ, ভালো দুধ আশা করা যায়। রেড ফ্রিজিয়ান গরু যদি দুধ আল্লাহর রহমতে দুধ আল্লাহর নিয়ামত যদি দেয়, তবে 17-18টা দুধ প্রথম বিয়ানেই আসে। আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, এটার উলান পালানটা দেখাই আমি দর্শকদের। দেখছেন, আমার প্রতিটা গরুতে কিন্তু ভাই উলান পালান থাকতে হবে, কারণ ফল বিক্রে পরিচয় যদি হ্যাঁ 4টা নিপুলি 4 জায়গায়, লিপুলগুলো সাদা, এবং উলানে যদি জায়গা না থাকে ভাই, তাহলে ভবিষ্যতে কই থেকে আসবে জায়গা। 1 নম্বর এটা বয়সটা কেমন হবে? এটার বয়স আছে আপনার 6.5 মাসের মতো বয়স হবে ভাই। আর দামটা কেমন রাখছেন? এটার দাম আমি ফিক্সড দাম রাখছি ভাই 55,000 টাকা। কোনো দর্শক নিলে পরে একই দাম থাকবে 55,000 টাকা। 1 নম্বর বকনাটা ফিক্সড 55,000 টাকা ভাই, খুব সীমিত দাম। বন্ধুরা দেখছেন 2 নম্বর বকনা। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত? ভাই, এটা হলো একটা এসিআই বেজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা ভাই। বাচ্চাটার গ্রোথটা দেখেন, এটার বয়স আছে আনুমানিক 7 মাস বয়স আছে, কিন্তু তার যেটা গ্রোথটা যে আসছে, হাই কোয়ালিটির একটা গ্রোথ আসছে। আর এসিআই বেজের বাচ্চাগুলোর গেট আপটাই থাকে অন্যরকম। তার মাথা থেকে মাজা পর্যন্ত শেপটাই অন্যরকম একটা ভাব আছে। দেখেন, মাথা থেকে মাজা পর্যন্ত দেখেন গরুটা। আচ্ছা, উলান পালানটা দেখেন তো। হ্যাঁ, উলান পালানটা খুব সুন্দর উলান পালান আছে ভাই। এই দেখেন উলানটা দেখেন, যে 4টা নিপুল 4 জায়গায়, এবং উলানের জায়গা কত দেখছেন। দেখেন 4টা নিপুল কি। আচ্ছা, নিপুল 4টা একই মাপের 4টা নিপুল, কোনো ছোট বড় নিপুল না। উলানটাও খুব সুন্দর উলান আল্লাহর রহমতে। এবং গরুটা দেখেন লম্বা কত বড় গরুটা। তাহলে রনি ভাই, 2 নম্বর বকনাটা বয়সটা বলছেন? এটা 7 মাস বয়স হবে ভাই। কানটা কত ছোট একটা কান, মাথাটা কত ছোট। দর্শকদের যত জাত গরু নিয়ে এসে দেওয়া যায়, দর্শক তত দামের ক্ষেত্রে এসে গরু নিতে পারেন না। দামটা কেমন রাখছেন 2 নম্বর? আমার এই 2 নম্বরটা আর 3 নম্বরটা জোড়া ভাই। আচ্ছা, তো বন্ধুরা এটা দেখলেন 2 নম্বর। আমরা পরবর্তী 3 নম্বর বকনাটা দেখার পর দামটা জানবো। হ্যাঁ, 3 নম্বরটা দেখে দামটা বলে দিচ্ছি আমি দর্শকদের। দেখছেন 3 নম্বর বকনা, এটা খাওয়া দাওয়া ঠিক আছে। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটাও ভাই এসিআই বেজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা ভাই। এটারও দেখেন গরুটার গ্রোথটা দেখেন, মাজাটা মাথাটা দেখেন, ছোট্ট একটা মাথা, পাগুলা দেখেন কি মোটা মোটা। একদম মাথা থেকে মাজা পর্যন্ত একই লেভেলের ভাই। গরুগুলা খুব হাই গ্রোথের গরু। এসিআই বেজের বাচ্চাগুলোর গেট আপই থাকে অন্যরকম। উলান পালানটা দেখি ভাই। আচ্ছা, এটার উলানটা দেখান দর্শকদের। দেখছেন ভাই, উলানটা কি ফল বৃক্ষে পরিচয়, যে এরকম উলানালা গরু উলানে ভালো জায়গা আছে। হ্যাঁ, সচরাচর কোথাও পাওয়া যায় না। নিপিল 4টা ঠিক আছে, দেখছেন। 3 নম্বর এটা বয়সটা কেমন বলছেন ভাই? ভাই, এটার বয়সে 7 মাস বয়স হবে ভাই। হয়তো প্লাস মাইনাস হবে, প্লাস হবে মাইনাস হবে না। বন্ধুরা, তাহলে দেখলেন এটা আপনারা 3 নম্বর বকনা। 3 নম্বর বকনা ভাই। রনি ভাই, এটা দেখেছিলেন 2 নম্বর বকনা।
আর এর পাশে এটা 3 নম্বর দেখেছিলেন, এই 2 নম্বর আর 3 নম্বর দামটা কেমন রাখছেন? এটা পড়বে হচ্ছে আপনার 71,000 টাকা পিস। কোনো যদি দর্শক যদি জোড়া ধরে নেয় তাহলে পরে 1,42,000 টাকা দাম পড়বে এই বাচ্চা দুইটা। টাকার দিকে তাকাইলে এই বাচ্চা নিতে পারবে না ভাই, কারণ দুইটাই এসিআই বীজের বাচ্চা, দুইটা বাচ্চাই খুব হাই পার্সেন্টের বাচ্চা, যেমন তলা তেমনি তার গেটআপগুলো খুব সুন্দর। আমাদেরও তো কেনা জিনিস, আমরা তো চাই যে আর এর পাশে 3 নম্বর একসঙ্গে দাম আসতেছে 1,42,000 টাকা। 42,000 জি, 71,000 টাকা পিস। বন্ধুরা দেখছেন 4 নম্বর বকনা। আর রনি ভাই 4 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত। ভাই এটা হলো একটা ইন্ডিয়ান মন্ডি ভাই, এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান মন্ডি। মন্ডিটা দেখান দর্শকদের, খুব সুন্দরভাবে দেখান যে কোনো জায়গায় কোনো রকম খুঁত আছে কি না সেটা দর্শকদের সুন্দর করে দেখাবেন। মন্ডির তো এই যে দেখেন লিগেল মন্ডি কিনা, যদি লিগেল মন্ডি না হয় তাহলে আমি মন্ডি যে দর্শক বাসায় নিয়ে যাওয়ার পর যদি বলে যে মন্ডি লিগেল না, যদি প্রমাণ করতে পারে মন্ডি আমি ব্যাক নিব। মন্ডির মাথাটুকু দেখান, ছোট্ট একটা মাথা ভাই, এরকম মাথার আসলে মন্ডিগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। কানটা দেখান মন্ডিটার, এগুলো ইন্ডিয়ান মন্ডি ছাড়া বাংলাদেশের মন্ডি সম্ভব না। আর মাথা থেকে মাজা পর্যন্ত দেখেন একই স্টেট বাই স্টেট, কোনো রকমের বাঁকা তারা নাই, লেভেলের। মাজাটা দেখছেন কি চওড়া মাজা একটা মন্ডিটার, মাজাটা বেশ চওড়া মাজা। আচ্ছা, ওলান পালানটা দেখুন। হ্যাঁ, এটার ওলান পালানটা দেখেন দর্শকদের, এই দেখেন ওলানটা দেখছেন, 4টা নিপুল 4 জায়গায়, এবং ওলানেও কিন্তু বেশ জায়গা আছে ভাই। আচ্ছা, ওলান পালান ঠিক আছে। আর রনি ভাই 4 নম্বর এটার বয়সটা কেমন হবে বলতো? এটার বয়স আছে আপনার 9 মাস প্লাস মাইনাস বয়স আছে। আর দামটা কেমন রাখছেন? এটার ফিক্সড দাম পড়বে হচ্ছে 95,000 টাকা ভাই। তাহলে 4 নম্বর বথার দাম? হ্যাঁ, 4 নম্বর এই ইন্ডিয়ান মন্ডিটার ফিক্সড দাম পড়বে 95,000 টাকা। 95,000 টাকা? জি, কোনো দরদামের সুযোগ নাই। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমি একটু কম দামে গরুগুলো সাপ্লাই দিচ্ছি এবং কম দামের গরুগুলো নিয়ে আসছি, কিন্তু জাত মানের দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই, গরুগুলো একটু ছোট তাই। তো যে রেট বললাম এবং যে গরুগুলো দেখালাম, দর্শক যদি এইসব গরুগুলো যদি নিতে না পারে তাহলে দর্শক কী নিবে? আর এর থেকে কম দামে আর কে দিতে পারবে? যদি দর্শকের বাসাতে যদি থাকে তো আমার মনে হয় না এই দামে দিতে পারবে। তো দর্শক যেখান থেকেই নিক, বেশি কথা বলবো না, কারণ দর্শক আমার থেকে বেশি ভালো বোঝে, আমার জিনিস আমার কাছে ভালো, দর্শক যেটা ভালো বলবো ওটাই ভালো। দর্শকের যদি ভালো লাগে তারা দেখে শুনে নিক। আর আমার কথা হলো কি যে যেখান থেকেই নিক গরুগুলো দেখে শুনে নিক এবং জাতমান কিনুক। আজে বাজে কোনো জিনিস নিয়ে যায় খামার করার কোনো দরকার নাই, জাত বাচ্চা নিয়ে যায় খামার করুক, এটাই বলবো দর্শকদের।